Assalamu alaikum and good evening to you all. Welcome to yet another to educational Welcome program yet by SP Bangladesh educational chapter. Program. We call it the master class for medicine final part. The master class for organized by SP Bangladesh chapter and supplied by Bangladesh chapter and medicine. By the name of the title, you guessed it right. By the name of the title, going to be a program which is designed for the medicine final part examinee as well as midterm preliminary part examinee as well as midterm. As the saying goes, morning shows the day. We are going to start our first episode with one of the most important topic first episode and with one of the most important best speaker of our country. With one of the best speakers. Our today's topic is going to be the conflict of interest in medical ethics. Conflict of interest in medical ethics. Yes. A must know topic and to be a good doctor you must abide. And to be a good doctor, you must to talk about this important topic. To talk about best of the important topic, the living legend of the best here with us. The living is none other than Professor Kazi Tariqul Islam. None other than he is the former governor of SCP Bangladesh chapter. He is the former governor president of Bangladesh Society of chapter and former president of Bangladesh Society. To chair the session, we have another legend with us. To chair the session, we have another very own governor of SCP Bangladesh chapter. Our very own governor of SCP Bangladesh chapter, HAM. He is also the former president of Bangladesh Society. He is also the former president of Bangladesh Society. Yes, Society. We do have an expert panel. We do have. And it consists of two most renowned and prestigious professors, most renowned for and prestigious professor. Firstly, the president of Bangladesh Society of Medicine himself, Professor Billal Alam sir. He is also the head Alam sir. And the professor of medicine, the head Dhaka Medical College. And the professor of medicine, then we have the vice president of Bangladesh Society Vice President of Medicine, Professor Khaja Najimuddin sir. Professor Khaja, he is also the professor of medicine. Barden. He is also the professor of medicine. It feels like the whole BSM is here with us today. Whole this BSM program is here itself with us is going to make this a history program tonight. Itself is going to make a history. Well, tonight. As a moderator, we have the beautiful and talented Dr. Madhavi Karmakar Madam. Beautiful and talented. She is the consultant Department of Nephrology. She is the consultant Dhaka Medical Department College. Of Nephrology and Dhaka Medical also the member College. Secretary and of SCP Bangladesh the chapter. Secretary of SCP during the live session, you can ask topic related questions the live session, on the comment section. Ask topic related questions. We shall try to answer the them section. In the question and answer we session. We shall try to answer which them will start in the question right and after the presentation. Session, which will start so, right after the without presentation. Without doing any further delay, let me hand over the session. Without doing any further delay, Madhavi Karmakar Madam. Dr. Madhavi Karmakar Madam. Dr. Madhavi Karmakar Madam. Thank you, Dr. Prince, for your nice introduction. Honorable Chairperson, panel of experts, respected speaker, and learned audience, good evening. As a member secretary of resident committee, I welcome you all to our today's masterclass organized by SCP Bangladesh chapter and supported by Bangladesh Society of Medicine. Examinations are knocking at the door. As like before, SCP Bangladesh chapter is by the side of the students with some important topics to ease out their pressure. As a part of this, today's topic of discussion is conflicts of interest in medical ethics. And it will be discussed by a very famous physician of our country and a great teacher, Professor Kazi Tariqul Islam, Professor of Medicine and former governor, SCP Bangladesh chapter. Today, we are also lucky to have a very enriched panel of experts with two renowned physicians of our country, Professor Dr. Mahmud Billal Alam, Professor and Head, Department of Medicine, Dhaka Medical College Hospital, and Honorable Professor Khaja Najimuddin, Professor of Medicine, Barden. And the whole session will be chaired by another renowned physician and a dream maker of masterclass, Professor H.A.M. Nazmul Hasan sir, and current governor, SCP Bangladesh chapter. So no more talk. With the permission of the chairperson, may I now request Professor Kazi Tariqul Islam sir to start his lecture. Sir, please. Thank you, Dr. Madhubi and Dr. Prince for a good start. SCP Bangladesh chapter, which has been started his journey in 2015,
In the month of April, we got the recognition, and this is almost 6 year plus doing a lot. During my tenure, I could not do much because initially we were very busy with so many things. But I must appreciate Professor Nazmul Hasan for his great endeavor to make the chapter at a very good high about knowledge dissemination and so many other activities. Part of that, today's this masterclass, and I'm very delighted that I'm going to share with the student as well as teachers on a topic which did not discuss so much in the previous time, because this has been a new part in our midterm examination as well as IOE examination of final FCPS. So regarding ethics, we have to be very careful. I will make a journey with you, some definition, some responsibility, and some stories. Ami kichu bangla bolbo, ingrejio bolbo, tobe jekhane satchhondo bodh korbo shekhane definitely ami banglai bolbo. Next please. I will try to share with the conflict of interest with patient, with doctor, with pharmaceuticals, with the relatives of the patient, and in research. You know, conflict of interest has got you can define it. This is everywhere, not only in medicine. It is a conflict of interest in your family, with your friends, in our every part of our life. But our main discussion will be with the our profession rather. So in medical practice, what ethical issue comes in our life as a conflict? So it occurs when the interest of the clinician do not align with the interest of the patient. And also in a systemic and institutionalized, such conflict become particularly problematic sometimes, and not only creating the risk of individual patient, but also undermining the integrity of the medical profession. Conflict of interest in medicine, actually, if I describe a situation in which a person is or appear to be at the risk of acting in a biased way because of his or her personal interest. Conflict of interest can occur in many different settings. Focus on conflict of interest in medicine that affects the doctor in particular. The most important duty of the doctor, you know that it is, they have to provide the best benefit of the patient. Next, please. There are different situations in medical practice. And you know that in different situations, doctor, they used to go for teaching the medical student. They supervise the trainee doctor. They conduct researches and also invent new drugs, medical devices. But sometimes the doctor, they are interested in involving with the pharmaceutical companies or biotechnology. So their involvement, their personal interest, this is an example of conflict of interest, because sometimes they established their personal clinic, which we known as a private clinic of a doctor, of a person. So sometimes the interest of the patient subdued or undermined
over the interest of the doctor by doing more investigation, by keeping the patient hospital for longer stay so that the doctor gets some benefit. Sometimes the doctor, they take some percentage, which is commonly known, by sending investigation to some particular diagnostic center. These are very important area which we will discuss today. Doctor must also participate in educational activity. And you know that in Bangladesh, say for example, if I give an example, that BD physician is a platform. Many of our teacher here and not present here, they used to give lecture, but they are not taking any money for that. This is not a conflict of interest. This is for the benefit of the student. They are doing this. So conflict and no conflict, these are the example that I am just describing before you, that when you are not involving in conflict, that is when you are serving for the student, serving for the patient, so this is not conflict of interest. Next. Conflict of interest obviously must be abided by some code of ethics, and without this obviously we will be questioned, and there is a framework. This framework is needed because it is impossible to define every situation. Apna janen je Bangladesh e bolen ar desher baire bolen amader deshe jehetu national health service like UK nai অথবা ইউএস এর মতো আমাদের হেলথ ইন্স্যুরেন্স পলিসি নাই, আমাদের দেশের মানুষরা কিন্তু এই সমস্ত ফ্রেমওয়ার্ক ডাক্তারদের দিয়ে এগুলো করানো খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো এভরি সিচুয়েশন একটা ফান্ডামেন্টাল, মানে থ্রেট টু ফান্ডামেন্টাল প্রিন্সিপাল এটা এসেই যায়, আর এইটার মিটিগেশন করা খুবই জরুরি ঠিকই, কিন্তু সামটাইমস ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট। আমরা নর্মালি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে মনে রাখবো যে আমাদের প্রফেশনাল ইন্টারেস্টেরটা আমার সবচেয়ে বেশি মাথার উপরে থাকবে এবং আমি সার্ভিসটাকে নাম্বার ওয়ান ইস্যু করব। নেক্সট। এই যে আমি কথাগুলো আপনাদের সামনে বললাম, তাতে যদি আমি রাইট হ্যান্ড অফ দিস পার্সন আমি যদি দেখি যে আপনি দেখেন যে রিসার্চ থেকে শুরু করে তার একাডেমিক, এডুকেশনাল এবং তার আনবায়াসড অ্যাক্টিভিটি, সব কিছু একটা পেশেন্টের ওয়েলফেয়ারের জন্য। আর বাম হাতে যদি দেখেন যে সে যদি ইনভেস্টমেন্টে যায় এবং অন্যান্য আরও বেনিফিটের জন্য যায়, তাহলে যদি বাম হাত বেশি ভারী হয় বা বাম হাতের দিকে ওয়েট বেশি হয় বা বাম হাতটা যদি বেশি উঁচা হয়, তাহলে ডেফিনেটলি right hand will be compromised. এটা বোঝানো হচ্ছে it should be balanced. It should be balanced. There should not be imbalance between these two. Next. Next, please. Sources of conflict of interest are financial, professional, personal, and prejudicial. No. Please. Financial, I think, yes, next one, please. Financial conflict of interest arise when reimbursement of the clinician appears to encourage the decision and action that are unlikely to be the best interest of the individual patient. Ektu age ami jeta bolechi, ebong it influences the pharmaceutical medical device industry on clinician, whether through some gift or support to the medical education or guideline development, create some conflict of interest that may go unrecognized. Ekhane ami example kotha ta keno likhechi ekta udaharon dei tahole apni bujhte parben, jemon amra er bhitore onek kichur shonge kintu jorito mane ami bujhate chaichi
যে ফার্মাসিউটিক্যাল বায়াসড হয়ে আমরা অনেক সময় ওষুধ লেখার ব্যাপারে, অনেক সময় আমরা রোগীদের ব্যাপারে যেরকম বলছিলাম ঠিক সেরকমই আমরা তাদের কাছ থেকে কোনো সুবিধা পেয়ে দেখা যায় যে আমরা স্পন্সার্ড প্রোগ্রাম করি, এবং এখন তো এমন হয়ে গেছে যে তারা আবার সেটা এখানে বক্তব্যও রাখে। সো দিস ইজ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো সেই জায়গাটা আমাদের একদম খুব নিট অ্যান্ড ক্লিন থাকা উচিত, যদি আমরা সেটা রিকগনিশন করতে পারি এবং সে জায়গা থেকে আমরা এই একটা ডিসক্লোজার দিয়ে আমরা বেরিয়ে আসতে পারলে আমাদের জন্য ভালো। নেক্সট ফ্রেন্ডস, নেক্সট, অ্যাকচুয়ালি ম্যানেজিং কনফ্লিক্ট হচ্ছে একটা টাগ অফ ওয়ার। এটা দেখেন, এক পক্ষে হচ্ছে আপনি, অর্থাৎ আপনি চিকিৎসক, আর এক পক্ষে যে কেউ হতে পারে, পেশেন্ট হলে এক ধরনের, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি হলে আর এক ধরনের, অথবা আপনি অন্য কোনো বেনিফিট নিচ্ছেন সেটা হলে আর এক ধরনের। নেক্সট, এই যতগুলো কথা আমরা বললাম, আমি বাংলায় চলে যাচ্ছি এই জন্য যে বাংলায় বলতে পারলে স্বাচ্ছন্দ্যও হচ্ছে বোধ হয় বুঝাতে একটু সমর্থ হব। এথিক্স যদি আমাদের মধ্যে না থাকে, মেডিকেল এথিক্স, তাহলে আমি এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গাগুলো বারবার ব্রিজ করতে থাকবো, ভাঙতে থাকবো, এবং তাতে আমি আমার প্রফেশনকে ডাউন করব। নেক্সট, এই জায়গাটা আপনারা জানেন যে চারটা পিলারের উপরে কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের এই এথিক্সটা। একটা হচ্ছে অটোনমি, যেটা আমরা বলি রেসপেক্ট পেশেন্টস ডিসিশন অ্যাবাউট দেয়ার ওন হেলথ, আমরা এটাকে অটোনমি বলি। বেনিফিশিয়ান্স বলি প্রিন্সিপালস অফ ডুইং গুড অ্যান্ড প্রমোট পেশেন্টস বেস্ট ইন্টারেস্ট, রোগীর জন্য সবচেয়ে মঙ্গলজনক কাজটি করা। আর তৃতীয়টি হচ্ছে রোগীর কোনো ক্ষতি না করা, সো দ্যাট ইজ নন ম্যালিফিশিয়ান্স। অ্যান্ড লাস্ট বাট নট দ্য লিস্ট, দিস ইজ জাস্টিস। এই জাস্টিসটা কিন্তু সম্পূর্ণ এটা নির্ভর করছে, এটা আপনার উপরে পেশেন্ট, আমাদের দেশে যেমন একটা টার্ম আছে যে বলে যে আল্লাহর পরে ডাক্তারকেই হচ্ছে রুগীরা তাদের মানে নেক্সট টু গড মনে করে। সো আপনার উপরে এই ফেয়ার যে তার জাজমেন্ট এটা দেওয়ার যে দায়ভার সেটা কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। নেক্সট, হঠাৎ করে মনে হতে পারে যে এই ছবিটা কার এবং এই ছবিটা কেন। এই ছবিটা আপনারা চেনেন যে ইনি সৌরভ গাঙ্গুলি এবং ইনি ইন্ডিয়ান ক্রিকেট কন্ট্রোল বোর্ডের চেয়ার। সৌরভ গাঙ্গুলির কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটা উদাহরণ দেওয়ার জন্য আমি এই ছবিটা দিয়েছি। সৌরভ গাঙ্গুলি, ভারত যখন 4,000 করে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে এবং 4,00,000 করে লোক কোভিডে আক্রান্ত, তখনও সে আইপিএল চালিয়ে যাওয়ার পক্ষে কথা বলছিল, বিকজ ফ্র্যাঞ্চাইজদের কাছ থেকে নানান ধরনের বেনিফিট ক্রিকেট কন্ট্রোল বোর্ড, ইন্ডিয়ান ক্রিকেট কন্ট্রোল বোর্ড বেনিফিট পায়। সো এখানে তার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ছিল মানি, নট হিউম্যান লাইফ। যদিও এটা মেডিকেল ইস্যু না, আমি শুরুতেই বলছি, কিন্তু আমাদের জীবনের সঙ্গে কনফ্লিক্ট কিন্তু জড়িত, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আমি বাড়ি ঘরের উদাহরণগুলো দিচ্ছি না, আমি একটা ওয়াইডার স্পেকট্রামে উদাহরণ দিলাম। তারপরে উনি বললেন যে খেলা চলুক, মানুষ তো তাও ঘরে থেকে খেলা দেখতে পারবে, ওইটুকু সময় অন্তত মানুষ ঘরে থাকবে। এই যে খোড়া যুক্তি, অথচ ভারতে প্রচুর মানুষ মারা যাচ্ছিল যেখানে খেলাটা অত জরুরি ছিল না, এই যে পার্টিকুলার সিচুয়েশন এটা ভ্যারি করে, এটার জন্য এই ছবিটা দেওয়া আর এই কথাটুকু আপনাদের সামনে তুলে ধরা। নেক্সট, আমরা প্রফেশনাল এথিক্স এর কথা বলবো, মেডিকেল এথিক্স এর কথা বলবো, বায়ো এথিক্স এর কথা বলবো, ক্লিনিক্যাল এথিক্স এর কথা বলবো। নেক্সট, দেখেন প্রফেশনাল এথিক্স এ একটা স্ট্যান্ডার্ড কন্ডাক্ট আছে, যেটা প্রফেশনাল অকুপেশন বা তার রোলকে হাইলাইট করে। এই জায়গাটায় সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ট্রাস্ট। আপনার কাছে পেশেন্ট যখন আসে, আপনার প্রফেশনে আপনার কাছে একজন রোগী যখন আসে, আপনি সেটা ক্লিনিক হোক বা আপনি সেটা পার্সোনাল
পার্সোনাল অফিস যেটা আমরা চেম্বার বলি সেখানে হোক, এই ট্রাস্টটাকে আপনি আপনার সেফটি, আপনার সিনসিয়ারিটি আপনি অবশ্যই এক্সপ্রেস করবেন, এবং এইটা যেন কখনোই বিট্রে না হয়, সেটা হচ্ছে এথিক্যাল ইস্যুর, প্রফেশনাল এথিক্সের একটা খুবই ইম্পর্টেন্ট পার্ট ইন মেডিকেল প্র্যাকটিস আর মেডিকেল এথিক্স। নেক্সট, মেডিকেল এথিক্সে আমরা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট একটা কনসার্ন হচ্ছে যে আমরা সবাই যে চারটা কথা একটু আগে শুনে আসলাম আপনাদের, এটা আপনি একটা জিনিস মনে রাখবেন যে এক্সপ্লোর অ্যান্ড প্রমোট দ্য প্রিন্সিপাল গাইডিং কন্ডাক্ট অফ দি হেলথ কেয়ার প্রফেশনাল। হেলথ কেয়ার প্রফেশনাল যে যা যেভাবে চলা উচিত আমরা যেন সেইভাবে ডিসিশনটা নিতে পারি, হাউ টু অ্যাক্ট ইট। অ্যান্ড যখনই আপনি হিপোক্রেটিসের ওথ নিয়েছেন তখনই কিন্তু আপনি এই এথিক্স কিন্তু অটোমেটিক্যালি ইট ইজ অ্যাপ্লাইড, এ নতুন করে আর বলতে হবে না। আপনি ওই যে একটা শপথ নিয়েছেন, তারপর একটা সার্টিফিকেট নিয়েছেন, সো ইট ইজ অলরেডি অ্যাপ্লাইড, সো দ্যার ইজ নো আর্গু, এবং মোরাল প্রিন্সিপাল এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। নেক্সট নেক্সট প্লিজ। এখানে দেখেন আমি একটা অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছি এবং এটা রয়্যাল কলেজের প্রেসিডেন্ট আমার পাশে দাঁড়ানো, এখানে আমার কোনো দেয়ার ইজ নো বেনিফিট, আমি মেডিকেল প্র্যাকটিসের একটা পার্টে যেখানে নন ক্লিনিক্যাল একটা ইস্যুতে একটা অনুষ্ঠান যেখানে আমি কন্ডাক্ট করছি, এখানে আমার ইন্টারেস্টটা ছিল যে আমার দেশের যারা রয়্যাল কলেজে ডিগ্রি পেয়েছে তাদের রোল সাইনিং সেরিমনি, সো আই ডোন্ট হ্যাভ এনি ইন্টারেস্ট, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হিয়ার, যে আমি এটা করলে আমার কিছু আর্থিক সুবিধা হবে, আমার এখান থেকে তাহলে কিছু রুগীপত্র আসবে, আমার এখান থেকে মানে নানান কিছু উপকার হবে, সুনাম হবে, নো, দিস ইজ মেডিকেল এথিক্স, মেডিকেল প্র্যাকটিস ওয়ার উই আর ডুইং হোয়াট দ্যাট দিস ইজ উইদাউট এনি ইন্টারেস্ট, সো দ্যাট ইজ ওয়াই দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট প্লিজ। বায়োএথিক্স, বায়োএথিক্স আপনি মনে রাখবেন যে আমরা একটা লিভিং মানুষকে নিয়ে কিন্তু আমরা চর্চা করি, তাই না, তার জীবন কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, সো বায়োএথিক্স এর একটা পার্ট কিন্তু অ্যাসোসিয়েটেড উইথ লিভিং অর্গানিজম। এই লিভিং অর্গানিজম শুধুমাত্র যে মানুষ তা না, এটা অ্যানিম্যাল হতে পারে। আপনি, আমি এখানে একটা জিনিস লিখে রেখেছি, ভুলে যেতে পারি, তাই আপনি যা এখন বেশিরভাগ ছবিতে দেখবেন কাস্টিং এর শুরুতে দেয় এই ছবি তৈরি করতে গিয়ে কোন ধরনের অ্যানিমেলকে মারা হয়নি, ধ্বংস করা হয়নি, প্রকৃতিকে টাচ করা হয়নি, প্রকৃতির কোনো লস করা হয়নি। ইট ইজ এথিক্স, যারা এখন, আমি যদিও মেডিকেল এথিক্স নিয়ে কথা বলছি কিন্তু ওই ফিল্ম মেকারের এথিক্স কিন্তু তার জন্য। সো বায়োথিক্স আপনার কাছে কোনটা? আপনার বায়োথিক্স হচ্ছে যে আপনি যে ব্যালেন্সটা করবেন বেনিফিট আর রিস্ক ফর এ পেশেন্ট, ফর এ হিউম্যান লাইফ, এটা আপনার ডিউটি। নেক্সট প্লিজ। এইবার আসেন ক্লিনিক্যাল, আমরা সবাই অলমোস্ট এখানে ক্লিনিক্যাল টিচার, ক্লিনিক্যাল স্টুডেন্ট, আমাদের এটা প্র্যাকটিক্যাল এবং অ্যাপ্লাইড একটা ডিসিপ্লিন, এবং এই যে আমরা বলি যে আমার উপরে এটা বর্তায় অ্যাপ্লাইড, মানে এটা আমার অলরেডি আমার উপরে এটা বর্তায়, তাহলে আমি যখন শপথ নিয়েছি যে আমি চিকিৎসক তখন আমাকে এথিক্স জেনেই আমি চিকিৎসক হয়েছি। সো মোস্ট ইম্পর্টেন্ট, আমি ডক্টর পেশেন্ট রিলেশনশিপ একটা আলাদা পার্ট, ওখানে যাব না, কিন্তু এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ফোকাস, তো আমি যেন এটা কখনো ভুলে না যাই, সেটা যেন আমার মনে থাকে, সো দ্যাট আই শুড নট ফরগেট দিস মেডিকেল ক্লিনিক্যাল এথিক্স, দ্যাট আই শুড remember that the top of my work is the doctor patient relationship, that is my above my head, sobche upore etai thakbe. Next, er koto gulo content ache, sei content er moddhe amra rogike shotto kotha ta bolte hobe, kono kichu hide kora jabe na,
আপনি যদি কোনো কিছু পারফর্ম করেন তাহলে অবশ্যই তার ইনফর্ম কনসেন্ট নিতে হবে। যেমন ধরেন আপনি প্লুরাল ফ্লুইড টানবেন, তাকে অন্তত 15 মিনিট, তার আগে তাকে 20 মিনিট তাকে বলতে হবে যে এটা যদি আমি পানিটা টেনে না দেই শ্বাসকষ্ট কমবে না, অথবা আমার ডায়াগনোসিস করতে পারবো না, আমার ডায়াগনোসিসের জন্য দরকার। এই ইনফর্ম কনসেন্টটা আমরা আগে মুখে নিতাম, কিন্তু এখন আমরা বলি যে নো, ইট শুড বি রিটেন। রিটেন ইনফর্ম কনসেন্ট ছাড়া এথিক্যাল ইস্যুতে বা আপনার এই জায়গাটায় একটা কনফ্লিক্ট দাঁড়াতে পারে। সে রুগী কিন্তু আপনার বিরুদ্ধে সু করতে পারে যে আমার কাছে পারমিশন না নিয়ে উনি আমার বুকের মধ্যে একটা সুই ঢুকাইছে। ফর এক্সাম্পল আমি এটা দিলাম। এন্ড অফ লাইফ কেয়ার, দেখেন এন্ড অফ লাইফ কেয়ার কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা আমরা রুগীর লোককে ব্রিফিং করতে হবে যে পেশেন্টের ব্রেন ডেথ হয়ে গেছে, এখন পেশেন্টকে বাড়িও নিয়ে যেতে পারেন, এক্সটিউবেট করা, সে যদি ইয়েতে থাকে মেশিনে থাকে এই জায়গাটা। অনেক সময় আমরা এই যে প্যালিয়েটিভ কেয়ার, যেটা আমরা হসপিস কেয়ার বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলি, এবং সেখানে কি করতে হবে, এই জায়গাগুলো আপনাকে এথিক্স এর মধ্যে পড়ে ইউ আর বাউন্ড টু টেল দি ট্রুথ এবং তাকে ব্যাখ্যা করা। এবং আপনার অ্যালোকেশন অফ ক্লিনিক্যাল রিসোর্সেস, যে আমি এতটুকু পেরেছি, আমি এর চেয়ে বেশি আমার পক্ষে আর করা সম্ভব নয়, মেডিকেল সায়েন্সে এর চেয়ে বেশি আর কিছু দেওয়া সম্ভব নয়। আমরা যেমন মেডিকেল বোর্ড করি, তখন আমরা বলি যে আমি ছাড়াও আমার আরো কলিগরা, আমরা সম্মিলিতভাবে দেখছি আমাদের সায়েন্স বলে যে উই ক্যানট গো বিয়ন্ড দিস, এবং হিউম্যান লাইফকে আর কোনো কিছু দেওয়া সম্ভব নয়। এবং ডেফিনেটলি দি এথিক্স ইন মেডিকেল রিসার্চ, আমরা যখন ক্লিনিক্যাল ইয়েতে প্র্যাকটিসে, আপনারা জানেন যে ক্লিনিক্যাল রিসার্চে আমরা তো দামাদ্দাম এই ইয়ে করে ফেলি, কি বলে পেপার লিখে ফেলি, কিন্তু আমরা পেশেন্টের কনসেন্ট নিয়েছে কিনা, এখনকার দিনে এটা এখন সম্ভব হয় না। আমরা ওই ধরনের অরিজিনাল আর্টিকেল পেলে যদি তার ডিক্লারেশন না থাকে যে সে রুগীর কাছ থেকে এথিক্যাল কোনো কিছু পেয়েছে কিনা, নিয়েছে কিনা, আমরা তা না হলে এই পেপারটা পাবলিশ হবে না, দেশেও হবে না, এখন বিদেশে তো হবেই না, দেশেও হবে না। সো এই রিসার্চ করতে গেলেও যদি আপনি কোনো ড্রাগ ট্রায়ালও করতে চান, তাও আপনাকে মানে ইনভেরিয়েবলি ইউ হ্যাভ টু টেক দ্য পারমিশন, এবং তার তথ্য, তার নাম ধাম যদি থাকে আপনি গোপন রাখতে হবে। আপনারা জানেন যে যদি আমরা একটা ছবি দেখাই, আমরা চোখ ঢেকে দিই যেন তার রিকগনিশন না হয়। এই জিনিসগুলা মেডিকেল রিসার্চের কিন্তু পার্ট, আমরা হয়তো প্র্যাকটিস করছি কিন্তু আজকের দিনে যে বসছি এই জায়গাটা যেন কনফ্লিক্টে আমরা জড়িয়ে না পড়ি। আমাদের দেশে হয়তো কেউ কেস করে দিবে না, কিন্তু আপনি কেউ না কেউ হয়তো দেশের বাইরে যাবেন, এগুলো জানা থাকলে আপনি কোনো বিপদে পড়বেন না। দি স্টাডি অফ দ্য ডক্টর পেশেন্ট, নো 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 নো, প্লিজ প্লিজ, প্রিভিয়াস ওয়ান, দ্য স্টাডি অফ দ্য ডক্টর পেশেন্ট রিলেশনশিপ ইনক্লুড তিনটা জিনিস, অনেস্টি, কম্পিটেন্স, ইন্টিগ্রিটি অ্যান্ড রেসপেক্ট ফর পার্সন। আপনি সম্মান দিয়ে কথা বলবেন, এইটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু। অবশ্যই রুগী কিন্তু আপনার মেহমান, আপনি সম্মান দিয়ে কথা বলবেন। নেক্সট, নেক্সট, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ইন পেশেন্ট কেয়ার, আমি একটু আগে যেগুলো বলছিলাম এটা একটা ছোট্ট সামারি। প্রাইমারি অবজেক্টিভ অফ দি মেডিকেল প্রফেশন, রেন্ডার দ্য সার্ভিস টু দি হিউম্যানিটি, রিওয়ার্ড অর ফিনান্সিয়াল গেইন ইজ সাবঅর্ডিনেট। এই কথাটা হয়তো দেখা যাবে আমি 3-4 বার রিপিট হয়ে যাচ্ছে, কিন্তু এই কথাটা 3-4 বার রিপিট হওয়ার পিছনে কারণ মনে করিয়ে দেওয়া। ওন ফিনান্সিয়াল ইন্টারেস্ট অ্যাবভ দি ওয়েলফেয়ার অফ দ্য পেশেন্ট, ইট ইজ দি মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু অফ টুডেজ ডিসকাশন। নেক্সট প্লিজ, ট্রিটমেন্ট আর হসপিটালাইজ, এই জায়গাটা আপনি দেখবেন যে আমরা অনেক সময়, একটু আগে আমি বাংলায় বলছিলাম যে বা ইংরেজিতে বলছিলাম যে টু কিপ দ্য পেশেন্ট ইন মাই ওন ক্লিনিক, ওটা আমার বোধহয় একটা লাভ হবে। অথবা আমি কি করলাম যে এই পেশেন্ট ঝামেলার পেশেন্ট, রুগীকে কোনো চিকিৎসা না দিয়ে দুদিনের মধ্যে ইনএডিকুয়েট স্টে করে ছেড়ে দিলাম, এই দুটোই কিন্তু আনএথিক্যাল, দুটোই আনএথিক্যাল প্র্যাকটিস। সো ফিজিশিয়ান শুড নট প্রোভাইড ওয়াস্টফুল অ্যান্ড আননেসেসারি ইনভেস্টিগেশন অলসো। আমরা প্রায় শুনি যে রুগীর লোকরা বলে, অন্যরাও বলে যে যে দরকার নেই এক গাদা পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, হয়তো একজন ডাক্তার আর একজন ডাক্তার সম্পর্কে বললেন এটা কোনো দরকার ছিল না, অননেসেসারি অনেক পরীক্ষা নিরীক্ষা করিয়েছে। আসলে এটা নিজের
উপরে নিজের যে আপনার যে সেলফ রেসপেক্ট তার উপরে নির্ভর করে, এবং আননেসেসারি ইনভেস্টিগেশন করা, আননেসেসারি ট্রিটমেন্ট করা, অথবা এমন কোনো ওষুধ একটা লিখছেন যে ওষুধটা তার নিডলেস এবং তার এক্সপেন্সটাকে বাড়িয়ে দিবে, এতে হয়তো ফিজিশিয়ানের একটা ফিনান্সিয়াল বেনিফিট হতে পারে। এই বেনিফিট ফিজিশিয়ানের হতে পারে, হাসপাতালেরও হতে পারে। এই কারণে আপনার জন্য সবচাইতে যে মেসেজটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পেশেন্ট ওয়েলফেয়ার আপনার জন্য টপ প্রায়োরিটি। নেক্সট প্লিজ। এই কারণে মেডিকেল এথিক্স যেন কখনো ঝুলে না পড়ে আপনার পার্সোনাল ইন্টারেস্টের চেয়ে। নেক্সট। ইউ ক্যান সি হিয়ার এ পিকচার ওয়ার প্রফেসর নাজমুল হাসান, মি অ্যান্ড ডক্টর রফিক, হু ইজ আওয়ার সেক্রেটারি টু এসসিপি বাংলাদেশ চ্যাপ্টার। ইউ ক্যান সি উই হ্যাভ রেন্ডার অ্যান্ড উই টুডে ইজ অলসো উই আর রেন্ডারিং সাম প্রোগ্রাম ফর দ্য ডক্টর অফ বাংলাদেশ উইদাউট এনি conflict of interest. This is a picture of probably 2016 when I was the governor. Professor Nazmul is possibly at that time governor-elect, or maybe in the next year he become governor-elect, and we are in a stall. We are serving here for membership, fellowship. What for? Any benefit? No benefit, no conflict, just to serve our profession. So professionally, we are above the conflict of interest. So that is why I have put this picture, just for an example giving to you. Next, please. Some other dimension I must tell. Other dimension, a doctor has a duty to treat the patient, medical condition, improvement of the health. Obviously, taste or treatment sometimes become, একটু আগেই বলেছি যে এইগুলা কিন্তু অনেক সময় ফিনান্সিয়াল গেইনের একটা পার্ট হয়ে যায়। সো এটা যেন আমরা আমাদের মাথার মধ্যে রাখি। নেক্সট। দেখেন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলতে গিয়া চট করে একটা শব্দ চলে আসলো, কনফ্লিক্ট কখনো কখনো মেডিকেল ম্যাল প্র্যাকটিসের জন্ম দেয়। এই মেডিকেল ম্যাল প্র্যাকটিস কিন্তু একটা ডক্টরের জন্য তখন হয় যখন সেই ডক্টরটা মেডিকেল প্রফেশনাল বা হেলথ কেয়ার ওয়ার্কার যেই হোক, সে তার ম্যানেজমেন্ট, ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট পার্টে সে পেশেন্টকে কোনো না কোনো ফর্মে ইঞ্জুরি করেছে। এই ইঞ্জুরি কিন্তু শারীরিক ইঞ্জুরি অ্যাজ ওয়েল অ্যাজ মেন্টাল ইঞ্জুরি। এই ডিভাস্টেশন যে হয়, এই ডিভাস্টেশন থেকে স্ট্যান্ডার্ড ডিউটি করে নিজেকে হয়তো কখনো কখনো আমরা ম্যাল প্র্যাকটিসে করে ফেলি। আমাদের দেশের প্রেক্ষাপটে এটা হয়তো বিশাল কোনো ইস্যু না, বাট বাইরের দেশে এইটা বিশাল ইস্যু কখনো কখনো হয়ে যায়। ডক্টরকে কোর্টে যেতে হয়, ল সু হয় এবং লট অফ থিংস, এবং এর সঙ্গে লেজুড় হচ্ছে নেগলিজেন্স। এবং নেক্সট প্লিজ। তাহলে কি দেখলেন যে ম্যাল প্র্যাকটিসের কনফ্লিক্টের একটা অংশ কিন্তু ম্যাল প্র্যাকটিস থেকেই কনফ্লিক্ট হতে পারে, কিন্তু কনফ্লিক্ট থেকে ম্যাল প্র্যাকটিসের যে জন্ম হয় সেটা কিন্তু আবার নেগলিজেন্স থেকে। তাহলে ম্যাল প্র্যাকটিস ল যেটা, সেটা কিন্তু নেগলিজেন্স এর এগেনস্টেই, কিন্তু এই নেগলিজেন্ট যেটা, সেখান থেকেই এর জন্ম। এবং একটা জিনিস দেখবেন যে রুলস এবং রিকোয়ারমেন্ট অফ মেডিকেল ম্যাল প্র্যাকটিস, এটা কিন্তু বিদেশে এত কড়াকড়ি ভাবে আছে যে সেখানে সবাই সবকিছু। এখানে আরেকটা প্রসঙ্গ চলে আসে, সেটা হচ্ছে ডকুমেন্টেশন। আপনি যদি ডকুমেন্টেশন সঠিক না করেন, যে না আমি তো এটা দিয়েছি এটা দিয়েছি, যেহেতু আপনি মুখে মুখে বললেন, বাট ইফ ইউ হ্যাভ ডকুমেন্টেড প্রপারলি, তাহলে কিন্তু আপনি ম্যাল প্র্যাকটিসে নিজেকে ওখান থেকে বাঁচাতে পারবেন। নেক্সট প্লিজ। হোয়াট আর সাম এক্সাম্পলস, আমি এক্সাম্পলগুলো আমার মনে হয় যে বেশিরভাগই ওই
রিলেটেড টু মেডিকেল সামটাইম দেখেন অপারেটিং দ্য রং বডি পার্ট, এটা সার্জনের একটা উদাহরণ, যে ডান পা কাটতে বাম পা কেটে ফেলেছে, মানে ওটিতে গিয়া সার্জন ওয়াজ নট ইয়ে, আবার চিকিৎসক দেখা গেছে যে তার রাইট সাইডে প্লুরাল ফ্লুইড অ্যাসপিরেট করতে হবে, এক্সরেটা ইমিডিয়েট আগে দেখে নাই, সে হয়তো বাম দিকে তার নিডল ঢুকাই দিয়েছে। এইগুলা কিন্তু নেগলিজেন্স থেকে ম্যাল প্র্যাকটিস, এবং সেখানে কনফ্লিক্ট না কিন্তু ম্যাল প্র্যাকটিস আপনাকে কনফ্লিক্টে ফেলে দিবে। নেক্সট প্লিজ। এবং আমরা এই জায়গাগুলার এর যে বিভিন্ন ডাইমেনশন, এখানে আমরা একটা মেডিকেল উদাহরণ দেই, যেমন সার্জারির আরেকটা উদাহরণ দেই, যে অনেক সময় গজ টজ থেকে গেছে পেটের মধ্যে, এগুলা ম্যাল প্র্যাকটিসের সু হয়ে যায়। এবং কখনো কখনো এরোনিয়াস ডাটা পেশেন্টের চার্টে দেখা যায় যে এটা হসপিটাল রিলেটেড বেশি হয়, যে রোগীর ফাইলে যে রিপোর্ট আসছে এটা রোগীর নয়, এটা রংলি আর একজনের রিপোর্ট আসছে এবং সেই হিসেবে চিকিৎসা করা হচ্ছে, এটাও কিন্তু আপনার প্র্যাকটিসের ম্যাল প্র্যাকটিসের পার্ট হিসেবে গণ্য হবে। নেক্সট। খুব সহজে বোঝার জন্য আমি এই দুটো আলাদা করে দিয়েছি। দেখেন দি ডিফারেন্স বিটুইন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অ্যান্ড ম্যাল প্র্যাকটিস। ম্যাল প্র্যাকটিস ইজ এনি ডিপার্চার ফ্রম দি স্ট্যান্ডার্ড প্রফেশনাল কন্ডাক্ট বাই এ মেডিকেল প্রফেশনাল, আপনি যেটা করা উচিত সেটা করেননি। আর কনফ্লিক্ট হচ্ছে এটা ম্যাল প্র্যাকটিসে পরিণত হতে পারে, বাট ম্যাল প্র্যাকটিস ডাজ নট অলওয়েজ ইনক্লুড এ ম্যাল কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আপনি ইচ্ছাকৃত ভাবে করেননি, আপনার মানে নিজের স্বার্থ দেখে যে ম্যাল প্র্যাকটিস হয়েছে সেটা নাও হতে পারে। তো কখনো কখনো না জানার জন্য, ইগনোরেন্সের জন্য ম্যাল প্র্যাকটিস হতে পারে। তো ম্যাল প্র্যাকটিস আর কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আমি মনে হয় চেষ্টা করেছি আপনাদেরকে পরিষ্কার করে বোঝানোর জন্য। নেক্সট প্লিজ। হোয়াট আর এ ডক্টরস ডিউটি রিগার্ডিং কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট? অ্যাকচুয়ালি যখন একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় তখন কিন্তু ডক্টর বা করতে চায় বা করে ফেলেছে, তখন তার উচিত হচ্ছে রোগীকে এটা ইনফর্ম করা। আমি এখানে একটা নিচে লাল কালিতে লিখছি স্টোরি বলবো, এখানে একটা ছোট গল্প বলবো। আমি একজন আমাদের চিকিৎসককে জানি, একজন সিনিয়র ডক্টর, ওনার মানে করোনারি আর্টারি ডিজিজ ছিল, ওনাকে যখন ডক্টর স্টেন্টিং এর ডিসিশন নিয়েছে তখন বলেছে যে তোমার তো তিন থেকে তিনটা হয়তো স্টেন্ট লাগবে, তো আমরা তোমাকে তিনটা স্টেন্ট অবশ্যই লাগাই দিব। সাম টাইমস আফটার দি জেনারেল রাউন্ড দি ডক্টর কেম টু দি পেশেন্ট অ্যান্ড হি ইজ এ ডক্টর অলসো, ইনসিডেন্টালি বলছে যে দেখো আমি এই যে তিনটা স্টেন্ট লাগাবো এটা আমি তোমাকে দুই সিটিং এ লাগাবো, তোমার কি তাতে কোনো আপত্তি আছে? উনি বলছেন যে না আমার তো কোনো আপত্তি নাই, তুমি যদি মনে করো যে দুই সিটিং এ ইট ইজ সেফ ভালো, এক সিটিং এ তিনটা করতে যদি অসুবিধা থাকে আমি তো এটা বুঝবো না। অ্যাকচুয়ালি দি ডক্টর ডিসক্লোজ দি ইন্টারেস্ট অফ মেকিং ইন টু সিটিংস, বলছে আমি যদি তোমাকে দুই সিটিং এ লাগাই তাহলে হাসপাতাল আমাকে দুইটা ফিস দিবে, তাহলে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, কিন্তু সে এটা ডিসক্লোজ করছে রোগীকে। আমি বুঝাইতে পারছি যে ডক্টর ওই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা সে হালাল করে নিল রোগীর সঙ্গে কথা বলে, কিন্তু এটা কিন্তু সব সময় নাও হতে পারে। নেক্সট প্লিজ। যখনই আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যাবেন, আমি একটু আগে বলছি আপনাকে ইনফর্ম কনসেন্ট, এগুলো সব দেখেন লিঙ্কড, ইনফর্ম কনসেন্ট নিতেই হবে। এবং ইনফর্ম কনসেন্টের মোস্টলি দুটো পার্ট, ইনফর্ম কনসেন্ট এর যে দুটো পার্ট, তার ভিতরে প্রথম পার্ট হচ্ছে পেশেন্ট নিডস টু বি ইনফর্ম, একটু আগে আমি বলেছি এটা, এবং তার মেডিকেল ট্রিটমেন্টের ব্যাপারে পুরা তাটাকে খুলে বলতে হবে। পেশেন্ট এর কনসেন্টটা নিতে হবে যদি সার্জিক্যাল ইস্যু হয় অথবা আপনি কোনো ইন্টারভেন করতে যাচ্ছেন, এবং এই ইন্টারভেন করতে যাওয়া, এখানেও একটা গল্প বলা যায়
কিন্তু আমার মনে হয় বেশি গল্প বলতে গেলে আমাদের এটা অনেক দীর্ঘ হয়ে যাবে। তবে অবশ্যই মেডিকেল ম্যাল প্র্যাকটিস যেন না হয় সে কারণে, এবং আপনি যেন ল মধ্যে মানে ল বাইডিং সিচুয়েশনে থাকেন, আপনার বিরুদ্ধে যেন কেস না হয়, সে কারণে আপনি চেষ্টা করবেন যে আমি কখনোই এর থেকে বেরিয়ে যাব না। নেক্সট প্লিজ। হোয়েন মাইট এ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অ্যারাইজ, আমরা অলমোস্ট এটা বলেছি, তারপরেও আমি বলতে চাই, আমরা যখন রিসার্চ করব তখন যেন আমরা খুব সতর্ক থাকি। চিকিৎসার ব্যাপারে আমি অনেক কথা বলেছি, আমি যখন বলবো যে এখানে কোনো আমার ফিনান্সিয়াল স্টেক আছে কিনা, ফার্মাসিউটিক্যাল কোম্পানি ইনভলভমেন্ট আছে কিনা, এগুলোই কিন্তু অ্যাকচুয়ালি কনফ্লিক্টের জন্ম দেয়। আমি এখন মানে শেষের দিকে আসছি, এই কারণে আর আপনার জাজমেন্ট অবশ্যই কোনো মতেই যেন কম্প্রোমাইজ না হয়। আমি শুরুতে আপনাদের চারটা কথা বলেছিলাম শুরুতে, যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এথিক্স এর মধ্যে এই যে চারটা কথা, তার ভিতরে অবশ্যই আপনার দেখবেন জাজমেন্ট ছিল লাস্ট ওয়ান, এবং আপনার উপরে অনেক কিছু নির্ভর করে। নেক্সট প্লিজ। কিভাবে অ্যাকচুয়ালি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কে প্রুফ করা যেতে পারে, এবং ইফ ইউ সাসপেক্ট যে আপনার দ্বারা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে গেছে, তাহলে পার্টিকে নিউট্রাল একটা কন্ডাক্ট করার জন্য ইউ ক্যান গিভ অ্যান ইফেক্টিভ, আপনি অবশ্যই পেশেন্টকে একটা এগ্রিমেন্ট আপনি বলতেই অবশ্যই বলতেই পারেন। আপনি যেমন ধরেন যে এমন একটা কোম্পানির ওষুধ লিখলেন, যে কোম্পানির ওষুধের আমরা সচরাচর জানি যে এই কোম্পানিটা অত বেশি নামি দামি না, এবং এই কোম্পানিটা অত বেশি ভালো কোয়ালিটি প্রোডাক্ট বানায় না, কিন্তু আপনার ইন্টারেস্ট হচ্ছে আপনি কোম্পানির শেয়ার হোল্ডার একজন। সো সামটাইমস এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেয় একটা মানে এই জায়গা থেকে আপনি নিজেকে বলতে পারেন যে এই জায়গা আমি প্রুফ করতে পারি যে না, আমি এই কাজটা করি না। নেক্সট প্লিজ। আমার যদিও মূল কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরেছি, আমি কিছু স্টোরি আপনাদের বলবো, দুই তিনটা, প্রায় শেষের পথে। আই থিঙ্ক আই হ্যাভ টেকেন অলরেডি 43 মিনিটস, নেক্সট 17 মিনিটের মধ্যে নিশ্চয় এটা শেষ হয়ে যাবে। প্লিজ ক্যারি অন। একটু হাইলাইটার দেওয়া এই কারণে যে এটা একটা মহিলার গল্প, আমি এই পুরোটা পড়তে গেলে সময় লাগবে, আমি এটা গল্পটা বলি। গল্পটা অবশ্যই একটা আমেরিকান লেডি যিনি একজন ডান্সার, এরোটিক ডান্সার, তার মানে বুঝতে পারছেন ক্যাবারে ট্যাবারেতে নাচানাচি করে, সে তীব্র ব্যথা নিয়ে আসছে ইমার্জেন্সিতে, এবং সে এসে বলছে তীব্র ব্যথা, ডক্টর ডায়াগনোসিস করছে যে দিস ইজ অ্যাওটিক অ্যানোরিজম, এবং অ্যাবডোমিনাল অ্যাওটাতে অ্যানোরিজম, এবং যে কোনো সময় এটা রাপচার হয়ে যেতে পারে। সে বলছে যে তোমাকে এখনই সার্জারি করতে হবে, তো যদি না করো তাহলে কিন্তু তুমি মারা যাবে, 50-50 চান্স, আর অপারেশনেও কিন্তু তুমি মারা যেতে পারো, সেখানেও কিন্তু 50-50 চান্স, আর এটা না করলে 100% তুমি এটা মারা যাবে। সে বলছে আমি ডান্সার, আমার পেটে তুমি যেটা বিরাট ইনসিশন দিবা, আমি তাহলে পরবর্তী জীবনে আমি আমি কি করে খাবো, সো আমি এটা অপারেশন করব না। আলটিমেটলি সে কোনো কনসেন্ট দেয়নি। দেখেন আপনি কোন জায়গায় কনসেন্ট ছাড়াও সার্জারি করতে পারেন। তারপরে তার কনসেন্ট ছাড়াই তাকে ওটিতে নেওয়া হয়েছে, সার্জারি করা হয়েছে, সে ভালো হয়ে গেছে। দ্য মোস্ট ইন্টারেস্টিং পার্ট, সে ভালো হয়ে যাওয়ার পরে কোর্টে সে কেস করছে যে $1,000,000, কেন যে আমার কনসেন্ট না নিয়ে আমাকে এটা করা হয়েছে। কিন্তু ডক্টরদের একটা কিন্তু তাবিজ বা সেফগার্ড আছে, কোর্ট কিন্তু ডক্টরের ফেভারে, লাইফ সেভিং যেহেতু ইস্যুটা ছিল, ডক্টরের ফেভারেই কোর্ট রায় দিয়েছে। এইটা একটা গল্প, এখানে থেকে কি প্রশ্নের উদ্বেগ হতে পারে? নেক্সট। এখান থেকে ডু ইউ বিলিভ দ্যাট দি ফিজিশিয়ান অ্যাকশন ক্যান বি জাস্টিফাইড ইন এনি ওয়ে? অবভিয়াসলি। ইজ দেয়ার এনিথিং এলস দ্যাট কুড বি ডান? ডেফিনেটলি নট। ইজ ইট এভার রাইট টু টেক অ্যাওয়ে সামওয়ানস অটোনমি? এটা আমরা যে শুরুতে বলছিলাম যে যদি কেউ না চায় তাহলে তার সেই অধিকার খর্ব করা যাবে না, কিন্তু যেহেতু এটা না চাইলে সে মারা যাবে, সেই কারণে আপনি এটা উইদাউট কনসেন্ট এটা করতে পেরেছেন। উড ইউ ডু
if you were on the healthcare worker, আপনি হলে কি করতেন? একই কাজ করতাম. Next, একটা medical example দেখেন. Next, please. Yes. একটাও যেহেতু অনেক হিজিবিজি লেখা, আমি বর্ণনাটা বলি. একটা মা তার বাচ্চাকে নিয়ে আসছে এমার্জেন্সিতে, নিয়ে এসে বলছে আমার বাচ্চার জ্বর, গলায় ব্যথা. ডক্টর দেখে দেখে হ্যাঁ টনসিলাইটিস, বাচ্চাটা একটু কাশছে. তখন সে এসতে তো বসাতে গিয়া দেখে যে তার গায়ে বড় বড় কাউই মার্ক. আপনারা জানেন কটারিকে কাউই বলে, এটা মানে মিডল ইস্ট রিজিয়নে. তো দেখে সে বলছে, ওইখানে এসতে তো বসানোর সঙ্গে সঙ্গে বলছে খুব পেইনফুল. তো বলছে তার মাকে যে কি ব্যাপার এটা, কেন এটা, ওর এইগুলো তো র্যাশ না, এগুলো তো কয়েনের মতো গোল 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 দেখা যাচ্ছে. বলছে আমাদের কাস্টমে এরকম আছে যে যদি এরকম জ্বর হয় বা অসুস্থতা হয় তাহলে কয়েন গরম করে যদি স্কিনের উপরে সেকা দেওয়া হয় তাহলে সে রিলিফ্ট হয়ে যায়. ধরেন এটা মিডল ইস্ট কালচার, কথার কথা. এখন কোশ্চেন দেখেন, ডক্টর এখানে কি করবে? কোশ্চেন দেখেন, নেক্সট প্লিজ. ডক্টর কি এটা খবর দিবে পুলিশকে, বা সে কি এটা তার কালচারাল প্র্যাকটিস যেটা সেটাকে আসলে সে ডিসকারেজ করে সে বলবে যে দেখো তাকে আইনের ইয়েতে আনবে যে তার বাচ্চাকে সে আনএথিক্যাল একটা কাজ করছে, এখন বাচ্চাটার এই চরম মানে খারাপ অবস্থা, সারা শরীরে এরকম একটা কাউই মার্ক, অথবা এই যে এথনিক একটা বিলিফ, এটা মডার্ন মেডিসিনে কিভাবে ব্যাখ্যা করবেন? অ্যান্ড ডু ইউ থিঙ্ক ফিজিশিয়ান শুড রিপোর্ট দি মাদার, তার মাকে পুলিশে দেওয়া কি উচিত? এই জিনিসগুলো হয়তো আমাদের দেশের ঘটনা নয়, আমাদের দেশের এক্সাম্পল দিয়ে কেন লাভ নেই আমি বলি. আমাদের দেশে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এত একটা ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে আলোচনা করছি, যেখানে আমরা অনেক দিন, অনেক জায়গা, অনেক সময়, অনেক ক্ষেত্রে আমরা এই জায়গাগুলো আমরা অনেক মানে ইগনোর করছি. নেক্সট প্লিজ. আমরা ইগনোর করেছি এবং আমরা বলেছি যে দিস ইজ নাথিং. আমরা জানি যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে আমরা এতক্ষণ যা বললাম তার সারাংশ যে এটা করা উচিত নয়, কিন্তু আপনি আমেরিকার মতো জায়গায় ডাক্তার এবং মেডিকেল স্টুডেন্ট ফাইনাল ইয়ার এদের উপর একটা সার্ভে করেছিল 590 জনের উপরে, যে আসলে কি তোমরা মনে করো যে ফার্মাসিউটিক্যাল কোম্পানির লাঞ্চ খাওয়া উচিত, আসলে কি তোমরা মনে করো যে তাদের দেওয়া গিফট নেওয়া উচিত? যা যে দেশে এত আইনের ব্যবস্থা সেখানে 72.2% বলছে যে ইন্ডাস্ট্রি স্পন্সর লাঞ্চ দিস ইজ অ্যাপ্রোপ্রিয়েট, দ্যার ইজ নো প্রবলেম. তাহলে আপনি চিন্তা করেন, তার মানে এটাকে কিন্তু একটা সার্ভে রিপোর্ট, এটা একজনের হয়তো একটা রিসার্চ ওয়ার্ক ধরেন, কিন্তু এটা দেখানোর উদ্দেশ্য সভ্য দেশেও কিন্তু এগুলা না মানার প্রবণতা আছে. নেক্সট. আমরা বলি যে ইভেন এ স্মল গিফট প্রোডিউস ইন দেয়ার রিসিপিয়েন্ট, মানে যে গ্রহণ করছে, ডিসপ্রপোর্শনেটলি এ পাওয়ারফুল উইলিংনেস টু রিসিপ্রোকেট. তার মানে কোম্পানি যদি একটা গিফট দেয় তখন আপনার মনে হয় যে তার ওষুধটা লিখি, বা যদি কেউ মানে এরকম কোনো বায়াস সিচুয়েশনে যায় তখন মনে হবে আমি এটা রিসিপ্রোকেট করি. সো এটা বড় গিফট তো দূরের কথা, স্মল গিফট তো করে, এটা একটা স্টাডির পার্ট আমি শুধু উল্লেখ করেছি. নেক্সট. আমরা অনেক সময় এটা খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের দেশে তো মারাত্মক ইম্পর্টেন্ট, ভিআইপি চিকিৎসা একরকম, সাধারণ লোকের চিকিৎসা আর একরকম. সো ইকুয়াল ট্রিটমেন্ট ভার্সেস ভিআইপি ট্রিটমেন্ট, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে. আপনি কোনোভাবেই কোনোভাবেই আপনি দেখবেন, আমি লাল কালি দিয়ে লিখেছি, ইট মে রেজাল্টস ইন ভিআইপি লোকটা কি করে, আমরা যারা এখানে অন্তত সিনিয়র টিচাররা আছি, প্রফেসর খাজা নাজিমুদ্দিন, প্রফেসর নাজমুল হাসান, প্রফেসর বিল্লাল আলম, আমরা জানি যে ভিআইপি আসলে তারা সবচেয়ে কম সময় ওয়েট করবে, সবচেয়ে বেশি সময় ডক্টরের চেম্বারের ভিতরে থাকবে, তারা কোনো সিরিয়াল দিবে না. এটাও কিন্তু কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের পার্ট.
আপনার ওখানে রোগী বসে আছে বিকাল 5টা থেকে, তাকে আপনি দেখলেন রাত 9টায়, আর একজন এমপি সাহেব আসলো বা একজন নেতা টেতা আসলো বা একজন মাস্তান টাস্তান আসলো, তাকে কোন রকম ওয়েটিং না করে তাকে ভিতরে ঢুকাই নিলেন এবং সে গল্প করেই যাচ্ছে, ডাক্তার সাহেব আমার আরো কিছু বলার আছে। সো হি ইজ টেকিং মাচ টাইম। এটা কিন্তু আমাদের জীবন থেকে নেওয়া গল্প। সো এটা কিন্তু পৃথিবীর সব দেশেই আছে। নেক্সট, আমি একদম শেষ পর্যায়ে চলে আসছি, রিসার্চ এথিক্সে যে কনফ্লিক্ট হয় সেটা বলে আমি আমার বক্তব্য শেষ করব। নেক্সট প্লিজ। এখানে আমি রিসার্চ এথিক্স, আপনারা জানেন যে দেয়ার আর স্পেসিফিক ফিচার্স অফ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ইন মেডিকেল রিসার্চ। দেখেন, অনেক ওষুধ কিন্তু পৃথিবীতে আবিষ্কার হয়েছে যেগুলো পরে FDA অ্যাপ্রুভ করে পরে মানুষের মৃত্যুর জন্য বা এটা সুইটেবল না তার জন্য সেটাকে আবার উইথড্র করেছে। অর্থাৎ ফার্মাসিউটিক্যালি বায়াসনেসে কেউ আর পৃথিবীতে কেউ কিন্তু আর এর থেকে রেহাই পাইনি। ইভেন আমরা FDA কে হাইয়েস্ট বডি মনে করি সারা পৃথিবীতে, ওরাও। আমি একটা উদাহরণ দিই, আমি কাজী তারিকুল ইসলাম রাজশাহী মেডিকেল কলেজে থাকতে কক্স ইনহিবিটর আসার পরে বিশাল এক অনুষ্ঠানে অডিটোরিয়ামে বক্তব্য দিয়েছিলাম, কক্স ইনহিবিটর কত না জানি ভালো ড্রাগ, প্রমাণিত হলো এটাতে বহু মানুষ মারা গেছে, কক্স ইনহিবিটর সব উইথড্র হয়ে গেল, একটা আছে এখন। আমি একটা উদাহরণ দিলাম, এটা একটা এই এই গল্পটা বলার জন্য। ইন্টারেস্ট অফ মেডিকেল সায়েন্টিস্ট আর পার্টিকুলারলি কমপ্লেক্স সিন্স দে আর জাস্টিফাইড দি মোরাল ফিজিক্যাল ওয়েলফেয়ার অফ দ্য রিসার্চ অফ দ্য সাবজেক্ট। এটা খুব ইম্পর্টেন্ট, আমি যে রিসার্চটা করব সেটা যেন মানুষের মঙ্গলের জন্য হয়, সেটা যেন মানুষকে হার্ম না করে। মেডিকেল সায়েন্স আমার মাথার উপরে থাকবে, মানুষকে কোনো মতেই যেন, যেমন এই ভ্যাকসিন নিয়ে যেটা হচ্ছে, জিও পলিটিক্স হচ্ছে ভ্যাকসিন, এই কোভিড এর ভ্যাকসিন নিয়ে ফার্মা পলিটিক্স হচ্ছে, কারো কাছে আপনারা হয়তো জানেন যে 55% ভ্যাকসিন শুধু ইউরোপ আর আমেরিকায়, আর এশিয়ার মতো দেশগুলোতে যেখানে 3.5 বিলিয়ন মানুষ এখানে 4.8% ভ্যাকসিন। ক্যান ইউ বিলিভ ইট? তার মানে আমরা এটার ঊর্ধ্বে না, তারপরেও আমাদের এই সোচ্চার হয়ে কথা বলতে হবে। ইট ইজ ইকুয়ালি ইম্পর্টেন্ট টু রিকগনাইজ দি ডিস্টিংশন বিটুইন লিগাল অ্যান্ড মরাল অ্যাসপেক্ট অফ দি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। সো আই থিঙ্ক নেক্সট ওয়ান, আই থিঙ্ক আই হ্যাভ কাম টু দি এন্ড অফ মাই লেকচার। কনফ্লিক্ট এবং আপনার যেটা এথিক্স, এরা মনে হয় একে অপরের পিছনে এমন একটা সাইকেলে বসে আছে যে কে যে প্যাডলিং ভালো করতে পারবে সে সামনে যেতে পারবে। সো দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট। আর একটা স্লাইড থাকতে পারে। শেষ কথাটা হচ্ছে যে সবচেয়ে ভালো যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না হওয়া, সো অ্যাভয়েড ইট অ্যাজ মাচ অ্যাজ পসিবল। যদি হয়েই যায় বলে ফেলেন ভুলবশত আমার এটা হয়ে গেছে বা আই ওয়ান্ট টু ডিসক্লোজ ইট, আর তারপরে এটা থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনি অবশ্যই কোনো মতেই, ইউ শুড নট ডিমিনিশ দি ইন্টিগ্রিটি অ্যান্ড অটোনমি অফ দ্য প্রফেশনালস অফ ইউর প্রফেশন। সো আই থিঙ্ক আই হ্যাভ টেকেন অলমোস্ট অ্যান আওয়ার। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইউর পেশেন্ট হিয়ারিং। থ্যাংকস ACP ফর গিভিং মি দ্য অপরচুনিটি টু সে সামথিং that what I conceive, ami ja bujhte perechi apnader samne seta tule dhorar chesta korechi. Thank you very much Professor Nazbul once again. Thanks a lot. Thank you so much sir for this amazing presentation. Now it's time for the question and answer session. I can see the whole comment section flooded with questions. Everyone wants an answer, but I must apologize first because we won't be able to answer all the questions as the time is short, but we will try to answer as much as possible. To start the session, I would like to request Dr. Madhubi Kormakar Madam. Dr. Madhubi Kormakar Madam.
Well, first, I would like to thank our honorable speaker for his wonderful presentation and hope this lecture will help our students to make their concept very clear and will help in future decision making. We have few questions in our hand, so I'm asking all these questions to our honorable speaker. Onushen Topu wanted to know, ethical issue regarding over telephone treatment, newer problem, how to solve that? Yes, I could introduce this telemedicine in our, telemedicine is another chapter rather. So telemedicine, as you know that Bangladesh Medical Association has already given the clearance for telemedicine. So if you do the telemedicine practice, there is no conflict. You can take the remuneration of consultation. Obviously, when you will examine a patient directly, you will take your fees. But when you will examine the patient on telemedicine like video call, the patient will expect that the fees will be little bit lesser than the original. But there is no conflict regarding telemedicine. In our country, during COVID, the telemedicine made a revolution, rather. But in the Western country, eta onek din dhore ache. Ora telemedicine obosshoi jehetu okhane file system ache, okhane patienter unique code number dewa thake. So oder deshe eta onekta shohoj. Amader deshe eta notun concept. Amra asha korbo bhobishyote je telemedicine ta jeno ami shudhu telephone er kotha bolbo na. আমি টেলিমেডিসিন বলবো, যেখানে আপনি রোগীকে দেখতে পাচ্ছেন, আপনি দেখেছেন, তবে টেলিফোনে যদি কাউকে আপনি চিকিৎসা দেন সেক্ষেত্রে অবশ্যই ডকুমেন্টেশন রাখা ভালো, কারণ উনি আপনি কখনো ফোনে বানান বলে দিবেন না, এটা আমি বলবো যে বানান বলে দিবেন না, রং স্পেলিং এর জন্য একটা রং ড্রাগ হতে পারে, কারণ অনেকগুলো ওষুধের বানান প্রায় কাছাকাছি আছে, যে কারণে ইট ইজ বেটার ইউ টেক্সট ইট, তাহলে একটা ডকুমেন্ট থাকছে আপনার কাছে। থ্যাংক ইউ, থ্যাংক ইউ স্যার। উই হ্যাভ অ্যানাদার কোয়েশ্চেন। মিস্টার সরওয়ার জাহান তুষার ওয়ান্টেড টু নো, মোস্ট অফ দ্য টাইম পেশেন্ট অ্যাটেন্ডেন্স গিভস কনসেন্ট ফর অ্যান অ্যাডাল্ট পেশেন্ট and they don't allow to brief about the risk, benefit or prognosis to the patient individually. So what should be the right action here? And he also mentioned an example like doing CABG of the patient, family is giving consent, but requesting not to inform the patient. This is a totally wrong concept. Who is doing this? Definitely the patient must know what is, ami kintu prothomei bolechi tar autonomy, tar janar odhikar ache tar sathe ki hocche. So relatives jara, relatives ta hocche secondary, patient ke obosshoi bolte hobe je apnake amra oggan kore heart lung machine e transfer kore, ekhon to beating heart ei hoy, amra eta বাইপাস সার্জারি করব যেটা আপনার লাইফের লংজিভিটি দিবে অনেক দিন, যেহেতু আপনার হৃৎপিণ্ডের তিনটি ভেসেল বা টিভিডি তিনটাই বন্ধ হয়ে আছে, যেটা অনেকগুলো স্টেন্ট লাগিয়েও দেখা যাবে ভবিষ্যতে আপনি ভালো থাকবেন না, কিন্তু এটা রিস্ক বেনিফিট যদি আমরা ধরি তাহলে তাকে এক্সপ্লেন করে বলতে হবে যে অবভিয়াসলি coronary artery bypass grafting is superior than multiple, এটা অবশ্যই বলতে হবে। সো ওই রিলেটিভ এর রিকোয়েস্ট শোনা, এটা যিনি প্রশ্ন করেছেন তার জন্য বলছি এটা একদম ভুল। Thank you very much sir for your clarification. Another question asked by Mr. Shahidul Haq, he wanted to know, writing trade name of a medicine from a specific pharmaceutical company which is very reliable and taking money instead in every month, is it ethical or unethical? Amar sara boktitar moddhei to ei kotha gulo ami kotobar bollam, amar mone hoy je eta to alada kore bolar kono proshno rakhe na, ওঠেও না, তারপরেও আমি বলবো যে অবশ্যই আনএথিক্যাল, এবং পার্টিকুলার কোম্পানির ওষুধ লেখা, অ্যাকচুয়ালি বাংলাদেশে 2082 সালে
বা 83 সালে 82-83-তেই যে হেলথ পলিসি হয়েছিল, আমরা এরশাদ সাহেবকে দেখতে পারি আর না পারি, সেটা যদি এই দেশে মানে পাকাপোক্তভাবে সুন্দর করে করা যেতে পারত, তখন কিন্তু একটা ডিসিশন ছিল। আমি এর থেকে একটা টুকরো অংশ বলছি। আমি তখন ডাক্তার হয়েছি, ইন্টার্নশিপ শেষ করে আমি পিজিতে তখন আছি, তখনও আমার পোস্টিং হয়নি, আমি সুপি ডিউটিতে ছিলাম। আমার যেটা মনে আছে সেটা হচ্ছে একদম বলাই ছিল যে কোনো ট্রেড নেম লেখা যাবে না, আমরা লিখবো হচ্ছে জেনেরিক নেম, এবং ডিসপেন্সিং যে করবে সে ট্রেড নেমের ওষুধটা দিবে। কিন্তু কেন এটা সফল হয়নি, যে কারণে আমাদের ওষুধের যারা ডিসপেন্সিং করে তারা 99% তারা ফার্মাসিস্ট না, যে কারণে তারা ওরা কোম্পানি বায়াসড, যে কারণে ওদের আপনি তারপরেও দেখবেন যে আপনি হয়তো লিখেছেন একটা ওষুধ, কিন্তু ও যখন ভদ্রলোক যখন ওষুধ নিতে গেছে দোকানে, তখন আর একটা কোম্পানির ওষুধ তাকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ ওই কোম্পানি হয়তো ওই দোকানদারকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে ঢুকাই ফেলছে। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ স্যার। উই হ্যাভ লাস্ট কোয়েশ্চেন নাও। শাহেলা আসিয়া হক, শি ওয়ান্টেড টু নো ইন গভর্নমেন্ট হসপিটালস অ্যাডমিটিং এক্সট্রা পেশেন্টস অন রিকোয়েস্ট আউট অফ হসপিটাল বেড ক্যাপাসিটি, ইজ ইট এথিক্যাল অর রেফারিং দেম টু অ্যানাদার সেন্টার ইজ এথিক্যাল? লুক, ইন আওয়ার সিচুয়েশন, বাংলাদেশের কথা, আমাদের কন্টেক্সটে আমরা যেটা করি, আমরা তো করি অ্যাকচুয়ালি এটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে। আমাদের দেশে যেহেতু ওই আমি একটু শুরুতে বলেছিলাম, উই ডোন্ট হ্যাভ এনি ন্যাশনাল হেলথ সার্ভিস সিস্টেম, যে কারণে আমরা বারবার ওই জায়গা কম্প্রোমাইজ করি, যে আমাদের দেশের এই 80% গরিব মানুষ, এই ফ্লোর বলি, বারান্দা বলি, যেখানেই বলি, আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করি মানবিক কারণে। তো এই মানবিক কারণটা এথিক্স দিয়ে কিন্তু ক্লারিফিকেশন অথবা এটা দিয়ে একদম 100% বোঝানো যাবে না। তো আমি এটাকে আনএথিক্যাল বলবো না, আমি বলবো আর একটা ইংরেজি শব্দ এখানে অ্যাপ্লাই করা যেতে পারে, এটা আমি বলবো যে এটা একটা বার্ডেন। আমরা যদি অ্যাভয়েড করতে পারতাম ভালো হতো। যেহেতু ঢাকা শহরে 4টা মেডিকেল কলেজ, 1টা বঙ্গবন্ধু ইউনিভার্সিটি, এর পরেও আপনার দেখেন যে সরকারি আরো বোধহয় সরকারি কর্মচারী হেন তেন মিলে সরকারি তো কম নাই, তারপরও মানুষের সংখ্যা বেশি থাকার কারণে আমরা বলতে পারি না যে এটা আনএথিক্যাল। অবশ্যই একটা রুগীকে আমি যখন ভর্তি করব তাকে আমি বিছানা দিতে বাধ্য, আমি যখন বিছানা দিতে পারছি না তখন সেটা কিন্তু আমার একটা মানে কি বলবো কম্প্রোমাইজের জায়গা, কিন্তু ইট ইজ নট এথিক্স, রাদার আমরা এটা এন্টারটেইন করছি। আমরা ওই রোগীটাকে ফিরিয়ে দিতে পারতাম, কিন্তু হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে আমরা ফিরিয়ে দেইনি। তো এটাকে আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা দেখলে বোধহয় ভালো হবে, এটা এথিক্স এর মধ্যে না আনলে বোধহয় বেটার। থ্যাংক ইউ। Yes sir, so this is the end of our question and answer session. Thanks again, thank you sir, for your nice explanation. Now, I'd like to request Honorable Panel of Experts, Professor Billal Alam sir, to provide his opinion on today's session and today's topic. Sir, please. Thank you very much. Can you hear me? Yes, sir. Yes, sir. Clear, sir. Yes, sir. First of all, I congratulate Professor Kazi Tariqul Islam for his brilliant speech. He nicely delivered so complicated and hard topic in so palatable ways. Ami to mone kori er che shohoj kore ar bujhanor kono lecture ami shunechi kina it is doubtful. আসলে আজকের যে টপিকটা, এই টপিকটা আসলে খুবই ডিফিকাল্ট টপিক, এবং এই টপিকটা উনি এমন ভাবে প্রেজেন্ট করেছেন যে যে সাপও মরে এবং মানে কোনো অসুবিধাও যেন না হয়, মানে লাঠিও না ভাঙে সাপও যেন মরে, এরকম একটা অবস্থায় উনি এক্সপ্লেন করেছেন। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আমরা আসলে ডাক্তার যারা,
এটা ডাক্তারদের যে অবস্থান, এটা খুবই কমপ্লিকেটেড অবস্থানে আসলে আমরা আছি। এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আমাদেরকে যদি আইনের চোখে এবং টু দা পয়েন্ট যদি আমাদেরকে ধরা হয়, তাহলে কিন্তু আমরা পদে পদে আটকানোর সম্ভাবনা আছে। আবার আরেকটা সেন্সে যদি ধরা হয় যে বাংলাদেশের যে অবকাঠামো, এই অবকাঠামোতে ডাক্তাররা মানে সমস্ত কিছু মেনে প্র্যাকটিস করতে পারবে, এই অবস্থাটা কিন্তু নাই। এটা কিন্তু উনার লেকচারে উনি বিভিন্ন ভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে প্র্যাকটিক্যালি আসলে কি, আসলে আইনগত ভাবে যে হুইচ ওয়ান ইজ রাইট এবং আমরা কোনটা করছি। এখানে নেচারের কাছে আসলে আত্মসমর্পণ করা ছাড়া বাংলাদেশের যে আইন কানুন, যে অবস্থান, এই অবস্থানে থেকে অ্যাকচুয়ালি যেটা আইডিয়াল প্র্যাকটিস, ইথিক্স মেনে, কোন কনফ্লিক্টে না যে ইথিক্স মেনে যদি চলা যায়, এটা এই বাংলাদেশের আইনে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আসলে সম্ভব নয়। আমি আজকে একটা খুব ইম্পর্টেন্ট জায়গায় বিসিপিএস এ আমি একটা লেকচার মাঝখানে বলেছিলাম, যদি ইট ইজ নট রিলিভেন্ট আফটার দ্যাট ইট ইজ রিলিভেন্ট, যে বাংলাদেশে জাতির জনক ফাদার অফ নেশন বলেছিলেন যে বিভিন্ন দেশের মানুষ পায় হলো স্বর্ণের খনি, রূপার খনি, আমি পেয়েছি চোরের খনি। অতএব চোরের ইন্ডাস্ট্রি থেকে যে প্রোডাক্ট বের হয় এগুলি চুরি বের হয়, এটাতে আসলে গোল্ড এবং মানে মানে রূপ্য এটা বের হওয়ার কোনো সুযোগ নাই। যদি উনি থাকতেন এই ইন্ডাস্ট্রিকে উনি পরিবর্তন করতে পারতেন, কিন্তু যে ইন্ডাস্ট্রি এখনো আছে এই ইন্ডাস্ট্রিতে আমাদের চরিত্রের পরিবর্তন, ইট ইজ টু টাফ থিং। আমরা যাই কিছু বলি না কেন, আমি আজকে বিসিপিএসের এই এক্সটেনশনে টুটগুলি মানে এটা বুঝে নেওয়ার ক্ষেত্রে দেখলাম যে সরকারি স্পেসিফিকেশন যা আছে তার ধারে কাছেও দেওয়া নেই নাই এবং এটাকে হালাল করতে হবে। এই যে তখন আমি বললাম যে দেশের 80% মানুষের চরিত্র মানে বদলানো সম্ভব না, এই দেশের মাধ্যমে স্ট্যান্ডার্ড ডাক্তার যদি মেনে চলতো, একটা হলো আবার আমি বাংলায় বলি যে এটা হারাম এবং এটা হালাল, এটা মানে ধন্য দৃষ্টিকোণ থেকে চলে যায়। এই হারামটা আমার টাচ করা উচিত না, যেটার জন্য আমার কবরে যাওয়া বিয়ে করতে হবে এক মুসলিম, আর হিন্দু যদি হয় তাহলে কোনো জন্ম সময় এটা রিফ্লেকশন হবে। আমি যদি এই দৃষ্টিকোণ থেকে যদি আমি দেখতাম যে এটা হারাম এবং এটা হালাল, তাহলে কিন্তু আমার এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অনেকটাই কমে যেত, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে ডাক্তার হওয়ার আগে আমাকে আসলে প্রথম একজন মানুষ হইতে হবে, আগে মানুষ তারপরে ডাক্তার। আমি বলি না যে আমাদের সব ডাক্তার মানে মানুষ না, আমি তারপরেও আমি বলবো এই যে মানে ডাক্তারদের কন্ডাক্ট, এই যে বিহেভিয়ারাল সায়েন্স, এখন আমাদের সিনিয়ররা বলতেছেন, সরকার বলতেছে, কেন বলতেছে, কি কারণে বলতেছে, এটা ডাক্তারদের এজেন্সিতে চলে যায়। কিন্তু আবার আমি মন থেকে বলছি আমার যে ডাক্তার কেউ নাই, কারণ আমার টোটাল ফ্যামিলি হলো ডাক্তার। সুতরাং আমাদেরকে আগে মানুষ হইতে হবে, তারপরেও আমি যেহেতু অনেক এখন লেকচার দিয়েছেন, আমি মনে করি যে এটা সাংঘাতিক একটা সময়োপযোগী টপিক এবং এটা যত ইজিলি উনি বুঝাতে চেষ্টা করেছেন এবং বুঝিয়েছেন, আমার মনে হয় এখান থেকে নট অনলি দ্য সিনিয়র টিচার, দ্য জুনিয়র ডক্টর, দ্য মিড লেভেল ডক্টর, দ্য ট্রেনি ডক্টর, অল উইল বি দ্য বেনিফিটেড। তো
Again, I give thanks to our speaker, and specifically Professor Anmol Hasan, now the president of ACP, and Professor and other dignitaries who are present in this occasion. Again, I thank to the speaker for his presence. Thank you all. Thank you very much, sir, for sharing your thoughts with us. Now, my request to Honorable Professor Khaja Nazimuddin, sir, to comment on our today's session. Sir, please. Madhavi Sarkar. Thank you very much, sir, for sharing your thoughts with us. My sincere thanks to ACP Bangladesh Chapter. Professor Khaja Nazimuddin, sir, to comment on our today's session. Sir, please. To bring me here. You see, I am in medical profession from 1973. Ethics, psychiatry, biostatistics. Psychiatry, now I say it is behavioral science. When you need to learn this science, you must have good English knowledge and you must be vocabulary. So, Kazi Tarek, let's say we give palatable. A difficult thing is made as usual. He is a great lecturer of all. We have learned a lot. See, ethics is a very difficult thing. Ethics means niti. Jakhon ethics ala ba eta niti shastro. And ekta now ethics sathe sathe in bhabe hoto. Individual. Dr. Prince, eco hotche eco. Ekta hote pare je by duty. মানে অ্যাপ্লাইড এথিক্স আর হলো কনসিকোয়েন্সিয়াল এথিক্স এন্ড বাংলাদেশে আমরা গরিব মানুষ বলে অনেক কিছু ছেড়ে দিই নিয়ম নাই বলে অনেক কিছু মেনে নেই এটা হলো কনসিকোয়েন্সিয়াল ইকো হচ্ছে ইকো এখন মেডিকেল এথিক্সটা আসলে স্যার আই এম ট্রাইং টু ফিক্সিং দি ইস্যু স্যার কাজী তারেক তো বলছে ইন ইউনিয়ন স্পেসিফিক ক্যান ইউ প্লিজ বেসিক জিনিস আমাদের ইউজ হচ্ছে দরকার পড়ে আমরা যখন Euthanasia, confidentiality, informed consent, এবং research এ conflict of interest এর যে তখন ethics দরকার পড়ে এখন ethics গুলো based on some code যেমন আমরা Hippocrates এর code এর কথা জানি যেখানে professional competence, professional behavior, integrity আমরা under any circumstances গরিব দেশ হোক আর বড় লোক দেশ হোক এই জিনিসগুলো মানতে হবে কিন্তু মেডিকেল ethics এর প্রবলেম হলো যে আপনাকে অনেক সময় downplay করতে হয় এই বাংলাদেশে রেনাল ট্রান্সপ্লান্ট করতে গেলে ইন্ডিয়া একরকম নিতে আমাদের দেশে একরকম নিতে সেই জন্য সবসময় এটা মানা যায় কোড অফ কন্ডাক্ট থাকে হেলসিংকির কোড অফ কন্ডাক্ট তারপরে হলো নুরেমবার্গের কোড অফ কন্ডাক্ট এখন জিন স্টাডির কোড অফ কন্ডাক্ট আসছে এই জন্য এটা চেঞ্জ হয় যাই হোক আজকের সাবজেক্ট কিন্তু কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সুন্দরভাবে বলছে উদাহরণ দিচ্ছে আমি আসলে দুইটা ভাবে এটা বুঝি একটা হলো যে পার্সোনাল অথবা ইন্ডিভিজুয়াল আরেকটা হলো প্রফেশনাল দিক এখন আমি ল্যাবে এই চাকরি বসি প্র্যাকটিস করি রোগী আসলো রোগীকে আমি ল্যাবে এই রেফার না করে অন্য জায়গায় করতে পারি কিন্তু ল্যাবে চাইজ আমি এটা করি ল্যাবে এই এর দুইজনের দুই রকম ইন্টারেস্ট আমার ইন্টারেস্ট হলো পেশেন্টের ওয়েলফেয়ার আর ল্যাবের ইন্টারেস্ট হলো তার ফিনান্সিয়াল বেনিফিট এটা হলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একইভাবে আমি আমি এই যে করোনার সময় প্র্যাকটিস করি না যাই না চেম্বারে ল্যাবে বার্ডেন বা বিআইএসএস আমাকে তালায় তুমি আসো না কেন কারণ তাদের লস হচ্ছে কারণ রিস্ক আছে দুইজনেরই ইন্টারেস্ট আছে কিন্তু এর উপরে আরেকটা ইন্টারেস্ট আছে সেটা হলো পেশেন্ট বেনিফিট এটা আমরা ক্যান ইউ লিসেন টু মি একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এর বাইরে আছে প্রফেশনালিজম আমরা আমাদের প্রফেশনে এখন যে অবস্থা আজকের যে অবস্থা এটা কিন্তু সব দেশে আছে অ্যাজ প্রফেসর কাজী তারিক হ্যাজ নোটেড সব দেশে আছে এটা ডিফিকাল্ট হয়ে গেছে কোম্পানি টাকা দিল বা কোম্পানি গিফট দিল বা কোম্পানি ওষুধ দিল নিশ্চয়ই কোম্পানির কোনো ইন্টারেস্ট আছে এটা আমরা কিন্তু অ্যাভয়েড করতে পারি না করতে পারি কেউ নাই যে না এক নম্বর দুই নম্বর হলো ল্যাবরেটরি ল্যাবরেটরি পার্সেন্টেজ ল্যাবরেটরি ইন্টারেস্ট আছে
যে লোকটা ইনস্ট্রুমেন্ট সাপ্লাই দেয় তারও কোনো ইন্টারেস্ট আছে, সেও ডাক্তারকে ইনভলভ করতে হবে। আমার কোশ্চেন হলো এইগুলাকে আমরা অ্যাভয়েড করতে পারি না, এইগুলা কোনো এথিক্সের মধ্যে নিয়ে যেতে পারি, এটা এখন আমাদের আলাপের বিষয়। আসলে বাস্তবতা হলো যে আমরা উই আর লুজিং, এসব করে কিন্তু ডাক্তাররা লাভ হচ্ছে না। স্টাডি করে দেখা গেছে ডাক্তারদের ইনকাম 7% কমে গেছে থ্রু আউট দি ওয়ার্ল্ড এইসব কারণের জন্য। আমি জানি না আপনাদের সময় নিচ্ছে কেনা, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বিশেষ করব। প্রফেসর ইব্রাহিম যখন প্র্যাকটিস করতেন উনি পার রোগীর ফি নিতেন 17 টাকা, দ্যাট ওয়াজ 1954-55। তখন বেগুনের কেজি ছিল 4 আনা, 0.25 টাকা অথবা 0.50 টাকা। এখন বেগুনের কেজি হল 60 বা 50 টাকা, তার মানে 100 থেকে 150 গুণ বেশি। তাহলে তখন যদি 17 টাকা প্র্যাকটিস হয় এখন সেটা হচ্ছে 1700 টাকা অথবা 2500 টাকা। আমি প্রফেসর তারেক, বিল্লাল, প্রফেসর নাজমুল, আমরা অনেক সিনিয়র লোক, আমরা কেউ কিন্তু এত টাকা ফি নিয়ে সাহস করি না, বাংলাদেশে এটা সম্ভব না। এটা কি ডাক্তারদের ইন্টারেস্টের বাইরে গেছে না? কিন্তু ডাক্তারদের দুর্নাম তো ঠিকই হচ্ছে, ডাক্তাররা পার্সেন্টেজ খায়, ডাক্তাররা কোম্পানির টাকা নেয়, কোম্পানি থেকে সব কিছু নেয়, তাহলে লুজার কারা আসলে ডাক্তার? সেই জন্য দিদি আমি এই কথার অবতরণ করলাম, এই জন্যই যে ডক্টর কাজী তারেক, নাজমুল, বিল্লাল এরা কিন্তু এখন লেকচার দেওয়ার লোক না, এদের লেকচার আমার শোনার কথা না। এই লেকচারটা যদি জুনিয়র কোনো ডাক্তার দিত আরও ভালো হইত, কারণ হলো কাজী তারেক, নাজমুল বা বিল্লাল এরা এখন পলিসি মেকার, এই দেশে তাদের যা স্থান তাতে তারা পলিসি মেকার। সো আমাদের সবারই উচিত যে আমাদের আন্ডার গ্রাজুয়েট হোক, এমডি হোক, এফসিবি হোক, এই তিনটা জিনিস ঢোকানো, তার মধ্যে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হলো এথিক্স, নেক্সট হলো বিহেভিয়ারাল সায়েন্স, এগুলো বায়োস্ট্যাটিস্টিক্স। এটা এই লেকচারটা যদি গ্যালারিতে হতো আমি আরও খুশি হতাম। যাই হোক, আমি আর কিছু বলতে চাই না, আমাকে এখানে আনার জন্য অনেক ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা জানাই, ইউ অল স্টে সেফ। থ্যাংক প্রফেসর কাজী তারেক, প্রফেসর নাজমুল ইসলাম, প্রফেসর বিল্লাল, ডক্টর মাধবী কর্মকার অ্যান্ড তানবীর, দ্যাট ইজ অ্যানাজ গান প্রিন্স কাউসার। থ্যাংক ইউ ভেরি মাচ। Thank you, sir. But we are extremely sorry for the echo and the noise problem while talking, and we are extremely sorry for that. But thank you very much, sir, for your valuable opinion. We are almost at the end of our session. At this moment, I would like to request our honorable chairperson, Professor H.A.M. Nazmul Hasan, sir, to comment and conclude the session. Before that, I just want to say thank you all and good luck for all the students. Professor H.A.M. Nazmul Hasan, sir. Nazmul, unmute korte hobe. Unmute. Amar ekhane theke kono echo hocche, Dr. Madhubi. থ্যাংক ইউ ডক্টর মাধবী। ক্লিয়ার স্যার, আমি প্রথমেই বলবো যে আজকে যারা এই লেকচারটা শুনছে দে আর ভেরি মাচ লাকি, আর যারা শুনে নাই তারা আমি বলবো যে দে হ্যাভ মিস সামথিং। আমরা আমাদের জীবনে অনেক লেকচার, অনেক কনফারেন্সে অ্যাটেন্ড করছি, কিন্তু আমার মনে পড়ে না যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ইন মেডিকেল এথিক্স এটার উপরে কোনো লেকচার কোথাও বা প্রেজেন্টেশন কোথাও আমি শুনছি। তো আজকে এরকম একটা প্রেজেন্টেশন এটা শুনতে পারা ভেরি গুড প্রেজেন্টেশন, এবং এই আজকের স্পিকার ছিলেন প্রফেসর কাজী তারিকুল ইসলাম, হুইচ ইজ ওয়ান অফ দ্য সিনিয়র মোস্ট professor, senior most clinicians of Bangladesh. He was counselor and controller of DCPS for a long time, a lot of experiences in undergraduate and postgraduate institutions. You know, DCPS has recently changed conventional oral examination into interactive oral examination. For just 6 months back, we have started this sort of program. Some postgraduate students, they requested us to repeat the program once again before the examination. That's why we have designed to
there's six programs. You know, there will be five stations on six topics. One of the topic is medical ethics. And 6 months back, we again requested Professor Kajita Rikulislam to give a presentation on medical ethics. But this time, he has picked this very important but difficult topic, that is conflict of interest in medical ethics. I think it was wonderful. এবং আমি এগুলো আসলে বাংলাই আমাদের জন্য, যেহেতু আমাদের ল্যাঙ্গুয়েজ বোঝার জন্য সবচেয়ে ভালো, যে সাধারণভাবে সাধারণ কথায় এবং সাধারণ উদাহরণের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের প্র্যাকটিসে যে সমস্যাগুলোর সম্মুখীন হই সেগুলো দিয়ে উনি যেভাবে এটা বলছেন, এক কথায় এক্সেলেন্ট। আমি মনে করি আজকের প্রেজেন্টেশনটা যে উদ্দেশ্যে আমাদের করা সেই উদ্দেশ্যটা সাকসেসফুল। আমি আবারও প্রফেসর কাজী তারিকুল ইসলাম ওনাকে ধন্যবাদ জানাই, এসিপি বাংলাদেশ চ্যাপ্টার, এবং উনি এই এসিপি বাংলাদেশ চ্যাপ্টারের ফাউন্ডার গভর্নর। তো এই মেডিকেল এথিক্স, এটা এথিক্স মানেই হলো যে আমাদের বিবেক, আমাদের মরাল, আমাদের জাজমেন্ট, আমাদের কনসাস, আমরা আমাদের কি করি। সবাই বলে ডাক্তার হওয়ার মানে ডাক্তার হলো একজন ভালো মানুষ, তাকে প্রথম শর্ত হলো তাকে একজন ভালো মানুষ হতে হবে, এবং ভালো মানুষের যেই সব ক্রাইটেরিয়া থাকা উচিত সেই ক্রাইটেরিয়া যা যদি থাকে তাহলেই ভালো মানুষ। কিন্তু ভালো ডাক্তার তাহলে মহামানব তো আর হওয়া সম্ভব না, কিন্তু যত ভালো মানুষের যতটুকু কোয়ালিটি অ্যাচিভ করা যায় ততটুকু যদি করা যায় তাহলে সে একজন ভালো ডাক্তার হতে পারে। তো আজকে সেই উদ্দেশ্যেই এরকম একটা টপিক সিলেক্ট করা। আমার মনে হয় প্রফেসর কাজী তারিকুল ইসলাম, হি হ্যাজ গিভেন এ ওয়ান্ডারফুল প্রেজেন্টেশন অন দিস টপিক। আমি সবাই পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই প্রেজেন্টেশন গুলোতে আমরা গেস্ট হিসাবে আমরা রিকোয়েস্ট করি আরো অন্য সিনিয়র টিচারদের তাদের কমেন্টের জন্য। এখানে উপস্থিত প্রফেসর খাজা নাজিমউদ্দিন, হু ইজ অলসো সিনিয়র টু মি, ইজ ভাইস প্রেসিডেন্ট বাংলাদেশ সোসাইটি অফ মেডিসিন। প্রফেসর বিলাল আলম, হি ইজ প্রফেসর অফ মেডিসিন এন্ড হেড অফ দি ডিপার্টমেন্ট ঢাকা মেডিকেল কলেজ, হি ইজ প্রেসিডেন্ট বাংলাদেশ সোসাইটি অফ মেডিসিন এন্ড অনারারি সেক্রেটারি অফ ডিসিপিএস, হি ইজ অলসো প্রেজেন্ট হিয়ার। আই মাস্ট এক্সপ্রেস থ্যাঙ্কস টু অল them for giving the time. I express thanks to Dr. Madhavi Karmakar and Dr. Prince. And finally, all the listeners, I think all of them, they have been benefited. After 48 hours, we will have another difficult topic and very important topic, that is vaccine passport. It will be delivered by Professor Mohammad Ridwanur Rahman. I request everyone to join this session on 3rd June at same time at 9 p.m. With this, I conclude here. I again congratulate Professor Kajit Tarikulislam for your nice presentation. Thank you very much. Thank you very much. Sadly, we have come to the end of today's program. We have learned so many important things about medical ethics from Sir today. Many, many thanks to the speaker, the chair, the expert panel, and last but not the least, the moderator ma'am for managing time for this program from their very busy schedule. I would like to thank all the audience who were with us throughout the event, especially those who asked very interesting questions. Hope you got your answer. If you joined late or couldn't see the whole program, there is no need to be worried. You will find the whole program right after this presentation on our YouTube channel. Our next masterclass will be held on 3rd of June, where Professor Ridwanur Rahman sir will discuss on the topic vaccine passport, which is also a very important and must-to-know topic of this time. So, see you all on the next episode. Until then, take care and good night.